Yeah! Wow! Yeah! Hello everyone, welcome to my another assemble video. Wow! Guys, look! Wow! What is that? Yeah! Look, this a unique car. Wow! Totally unrealistic. Yeah! গাইস দেখতে পাচ্ছো আজকে কত সুন্দর কালারফুল অ্যাট্রাকটিভ টয় নিয়েছি অ্যাসেম্বল করব আজকে এগুলো ওয়াও গাইস দেখতেই পাচ্ছো আমি কিভাবে ভেহিকেলটাকে অ্যাসেম্বল করছি অ্যাটাচ করছি লোয়ার পার্টসটা এবং আপার পার্টসটার সাথে ওয়াও ইয়ে ওয়াও আমি কিন্তু জোরে দিতে সক্ষম হয়েছি এখন আমি সামনের ফ্রন্ট সাইডে হুইলগুলো লাগিয়ে দিব জুড়ে দিব তারপর এটাকে পুরো ফুল শেপড দিয়ে ফেলবো আমি ইয়েস ওয়াও গাইস দেখতেই পাচ্ছো হুইলগুলো কত চমৎকার কালারফুল ওয়াও a red color wheel wow wow telephone here wow গাইস চমৎকার কিন্তু এই টয়টি দেখতে পাচ্ছো সাথে একটি টেলিফোন শেপটের একটি টেলিফোন রয়েছে ওয়াও এটা টোটালি আনরিয়ালিস্টিক এবং ফানি একটি টয় ভেহিকেল ইয়ে ওয়াও ইয়ে গাইস দেখতে পাচ্ছো আমি আরো একটি ভেহিকেল সাথে নিয়েছি ওয়াও এটি একটি স্পোর্টস কারের আপার পার্টস গাইস দেখতে পাচ্ছো এটা খুবই চমৎকার একটি রিয়েলিস্টিক সুপার স্পোর্টস রেসিং কার ইয়ে ওয়াও এটাকে আমি অ্যাটাচ করতে যাচ্ছি ওয়াও এটা কিন্তু চমৎকার দেখা যাচ্ছে গাইস দেখতেই পারছো খুবই চমৎকার একটি হোয়াইট কালার স্পোর্টস রেসিং কার ইয়ে ওয়াও গাইস ওয়াও গাইস দেখতেই পারছো ভেহিকেলটাকে আমি পুরো পরিপূর্ণতা দিয়ে ফেলেছি ওয়াও খুবই চমৎকার একটি মিনি সাইজের স্পোর্টস রেসিং কার ইয়ে ওয়াও and now whoa yeah wow guys কত মিনি সাইজের একটি স্কুল বাস ওয়াও চমৎকার একটি মিনি সাইজের স্কুল বাস ভেহিকেল ইয়ে ওয়াও খুবই হেভি প্লাস্টিকের তৈরি একটি মেড ইন চায়না একটি স্কুল বাস ওয়াও গাইস কত সুন্দর চমৎকার ছোট একটি বাস ভেহিকেল ইয়ে ওয়াও ওয়াও দেখতেই পারছো এটা কিন্তু আমি খুবই ইজিভাবে জুড়ে ফেললাম এটাকে কড়াভাবে আমি অ্যাসেম্বল করে ফেলেছি ইয়ে ওয়াও হো ইয়ে ওয়াও চমৎকার একটি ভেহিকেল কিন্তু গাইস আমার খুবই পছন্দের একটি ভেহিকেল ইয়ে ওয়াও গাইস দেখতেই পারছো আমার হাতে রয়েছে কত সুন্দর একটি মিনি সাইজের টয় বাস ভেহিকেল ইয়ে এটি একটি স্কুল বাস ওয়াও হো ইয়েলো এবং ব্ল্যাক কালার কম্বিনেশন ইয়ে ওয়াও গাইস দেখতেই পারছো আমার হাতে রয়েছে একটি লাক্সারি কার ওয়াও চমৎকার একটি কালারফুল কার ভেহিকেল এটাকে আমি অ্যাটাচ করে আজকে দেখাবো তোমাদের মাঝে ওয়াও ওয়াও গাইস খুবই চমৎকার কালারফুল একটি ভেহিকেল ইয়ে ওয়াও ওয়াও গাইস একটি স্ক্রু লাগবে জাস্ট এই ভেহিকেলটিকে অ্যাটাচ করতে ইয়ে ওয়াও আমি লকগুলোকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি দেখতেই থাকো গাইস ওয়াও চমৎকারভাবে কিন্তু আমি ভেহিকেলটার পার্টসগুলোকে লাগিয়ে ফেললাম গাইস wow stay with this video because of this video is super interesting wow hope you enjoy this video if you like this video please like comment share with your friends with your family yeah to subscribe wow stay with this channel wow guys ভেহিকেলটাকে কিন্তু আমি চমৎকারভাবে অ্যাটাচ করে ফেলেছি এবার আমার টায়ারগুলোকে লাগাতে হবে প্রত্যেকটা হুইলে ইয়ে ওয়াও ওয়াও আমি অ্যাটাচ দ্য রাবার টায়ার ইয়ে ওয়াও
Oh, গাইস দেখতেই পারছো আমি কিন্তু চমৎকারভাবে সফল হয়েছি। প্রত্যেকটা বিকেল প্রত্যেকটা বিকেলই খুবই চমৎকার গাইস, দেখতেই পারছো আমি অ্যাটাচ করে ফেলেছি টায়ারগুলোকে। ওয়াও গাইস, আমি কিন্তু চমৎকার শেপ দিয়ে ফেলেছি বিকেলটার। ইয়ে ওয়াও ওয়াও গাইস, লুক, ওয়াও চমৎকার একটি বিকেল কিন্তু আমি হাতে নিয়েছি ইতিমধ্যে, তোমরা দেখতেই পারছো। ওয়াও বিকেলটি কিন্তু খুবই চমৎকার। ইয়ে ওয়াও চমৎকার একটি বিকেল গাইস। ওয়াও এটি মোটর চালিত, দেখতেই পারছো এখানে একটি মোটর দেখা যাচ্ছে এবং আমার হাতে রয়েছে চমৎকার একটি রিমোট কন্ট্রোল। ওয়াও দুইটি পেন্সিল ব্যাটারি রয়েছে। ওয়াও এটার আপার পার্টসটার সাথে এখন আমি লোয়ার পার্টসটা জুড়ে নেব, দেখবো ফিকেলসটি কতটা সুন্দর লাগে। ওয়াও ইয়ে ওয়াও দেখতেই থাকো গ্যাস, এখন আমি আপার পার্টসটা এবং লোয়ার পার্টসটাকে লাগিয়ে নিব। ইয়ে ওয়াও ইয়ে ওয়াও আমি লাগাতে সক্ষম হয়ে গিয়েছি গ্যাস, দেখতেই পারছো ইতিমধ্যে আমি লাগিয়ে ফেলেছি ভিকেল স্টির পার্টসগুলোকে। ওয়াও চমৎকার একটি সুপার স্পোর্টস রেসিং কার। ইয়ে ওয়াও this a blue color racing car. Yeah wow, hope you like this video. Please don't forget to subscribe. See you in the next video.